Why do we get hiccups? আমাদের হেঁচকি ওঠে কেন? হেঁচকি হয় যখন আমাদের ডায়াফ্রাম হঠাৎ করে ইনভলিউন্টারি কন্ট্রাক্ট করতে শুরু করে। এর ফলে এয়ার বাতাস ঢুকতে থাকে আর ভোকাল কর্ড বন্ধ হয়ে হিক এই সাউন্ডটা প্রডিউস হয়। হিকআপস আর কজড বাই সাডেন ইনভলিউন্টারি কন্ট্রাকশন অফ ডায়াফ্রাম। এর কজগুলো হচ্ছে যদি আমরা খুব তাড়াতাড়ি খাই, ইটিং টু ফাস্ট, ড্রিঙ্কিং কার্বোনেটেড ড্রিঙ্কস, সাডেন টেম্পারেচার চেঞ্জ, ওভার ইটিং, এক্সাইটমেন্ট অর স্ট্রেস, এর ফলে এই হেঁচকি শুরু হয়। এই সময় কি কি ঘটনা ঘটে? ডায়াফ্রাম কন্ট্রাক্ট সাডেনলি, এয়ার রাসেস ইনটু দ্য লাংস, ভোকাল কর্ডস ক্লোজ কুইকলি, হিক সাউন্ড প্রডিউসড হয়। এর ব্যাপারে ইন্টারেস্টিং ফ্যাক্টগুলো হচ্ছে হিকআপস ইউজুয়ালি স্টপ অন দেয়ার ওন, হোল্ডিং ব্রিথ মে হেল্প, লং লাস্টিং হিকআপস মে নিড মেডিকেল অ্যাটেনশন।